আমরা আজকে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং করেছি। তো আমরা দুপুরবেলা অনেক টায়ার্ড ছিলাম। তো আমরা হাত মুখ ধুয়ে হালকা পাতলা যে পাহাড়ি খেয়েছি সেগুলো খেয়েই আমরা ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো সন্ধ্যার পরে আমরা এখানে রাজবাড়ি রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে আমরা নিয়মিত এখানে আসার পরে খাওয়া দাওয়া করি। তো এখানে আমরা খাচ্ছি। তো সন্ধ্যার পরে আমি নিয়েছি গার্লিক নান এবং চিকেন চাপ, ওহিও নিয়েছে গার্লিক নান এবং চিকেন চাপ, এবং দোলা নিয়েছে হচ্ছে ফ্রাইড রাইস এবং ফ্রাইড চিকেন ফ্রাই। সাথে ছিল আমাদের কোক এবং লাস্টে ছিল আমাদের ফালুদা এবং ক্যাপুচিনো কফি। তো এটা আমরা খেয়েছি। সীতাকুণ্ডে আসার পরে রাজবাড়ি রেস্টুরেন্টে নিয়মিত খাই বেশ কয়েকটি কারণে। এক হলো এখানকার পরিবেশটা অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং খাবারের রান্নাগুলো অনেক টেস্টি হয়, তাদের ডেকোরেশনটা অনেক সুন্দর। এই জন্য মূলত এখানেই আমরা খেয়ে আর কোথাও খাওয়ার ট্রাই করি নাই। তো এখানেই খাই আমরা। তো দোলা ভাত মানে রাইস টাইপের খাবারটা বেশি পছন্দ করে, এই জন্য ও রাইসই নিয়েছে। তো ওর সাথে মানে চিকেন ফ্রাই নিয়েছে। তো দোলার ভাতের প্রতি আগ্রহ বেশি। আমরা যেহেতু চন্দ্রনাথ হিল ট্রেকিং করে অনেক ক্লান্ত, তাই রাত্রে খাবার আমরা পার্সেল করে নিয়ে আসছি। আমরা বাইরে যাব না। আমরা যে মানে আবাসিক হোটেলে উঠেছি, নূর আবাসিক হোটেলে, তো সেখানে পার্সেল করে খাবারগুলো নিয়ে আসছি। সেখানে আছে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এবং ভাত, এবং সাথে 3 রকমের ভর্তা, এবং ওহির জন্য ও মানে গরুর কালো ভুনা, যেটা চিটাগাঙে অনেক বিখ্যাত। এটা খেতেও আসলে অনেক মজা। তো সেটা আমরা পার্সেল করে নিয়ে আসছি। আর গার্লিক নানের উপরে একটা ডেকোরেশন আছে, সেটা হচ্ছে এই নানের উপরে তারা একটা চেরি কুচি কুচি করে উপর দিয়ে ছিটিয়ে দেয়, যা দেখতে অনেক সুন্দর লাগে। যা দেখতে সুন্দর লাগে সেটা খেতে যেমনই হোক, দেখার বিষয়টা হচ্ছে প্রথমেই ফার্স্ট। তো শুধু দেখা না, এটা খেতেও অনেক ভালো লেগেছে। তো আর যে চিকেন চাপটা ঢাকা সাধারণত একটু শুকনো শুকনো টাইপের হয়, এক্সট্রা হয়তো মানে তারা গ্রেভি দিয়ে দেয়, কিন্তু এখানে মিক্সচার করে দিয়েছে। চিকেন চাপটাও অনেক টেস্টি ছিল এবং সফট ছিল, যা গার্লিক নানের সাথে খেতে অনেক ভালো লেগেছে। তো ওইও সেম জিনিসটাই আগেই বলেছি যে নিয়েছে। ওই মোটামুটি আমার উপর ডিপেন্ডেন্ট, কারণ ও চিন্তা করে যে আমি যেটা পছন্দ করব ওইটা সেটা ভালো লাগবে। আমার পছন্দই ওর মানে পছন্দ, এই জন্য ও খেয়াল করে যে আমি কী পছন্দ করেছি, তখন সে বলে যে হ্যাঁ আমি ওটাই খাবো। আর দোলার মতো ও ভাত খুঁজে, রাইস খুঁজে, ভর্তা খুঁজে, ডাল খুঁজে, এই এইরকম আর কি। সমস্যা নেই, এক একজনের খাবার এক এক রকমের। তো ও হলো ভাত পাগল, দোলা হচ্ছে ভাত পাগল। রাজবাড়ির হোটেলের ডেকোরেশনটা অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক ভালো। মানে তাদের সার্ভিসিং যে বিষয়টা, সেটাও মোটামুটি তারা খুব করে, আপ্যায়ন করে। এমনি চিটাগাং মানে আছে, একটা সুনাম আছে যে তারা অতিথি আপ্যায়ন করে। রেস্টুরেন্টও সেম দেখলাম যে তারা যতই ব্যস্ত থাকুক, তারা কিন্তু কাস্টমার কাস্টমার প্রতি বেশ তারা খেয়াল করে। এই জিনিসটা অনেক ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে যে তারা পরিষ্কার। রান্নাটা তো সব কিছুই ভালো, মোটামুটি সব আইটেমই খাওয়া হয়েছে, সবগুলো আইটেমই আমার কাছে ভালো লেগেছে। আমার কাছে না, আমাদের 3 জনের কাছেই ভালো লেগেছে, যার কারণে নিয়মিত আমরা এই রাজবাড়ি হোটেলেই সীতাকুণ্ডে এখানেই খাই। খাবার শেষে এখন আমরা ফালুদা খাবো। ফালুদাও এটাও ছিল একটা অসাধারণ, মানে খুবই টেস্টি, খুবই মজা।
এবং এই ফালুদা ঢাকার চেয়ে আমার কাছে এই যে রাজবাড়ির রেস্টুরেন্ট সীতাকুণ্ডে এখানেই বেশি ভালো লেগেছে। কারণ ফালুদা যেরকম হবার কথা, যে যে আইটেম থাকার কথা তা সবগুলোই ছিল। তো ফালুদা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো ফালুদা আসলেই মানে ফালুদা কেন, মানে সব কিছুই তাদের অন্যরকম, মানে সম্পূর্ণ আমার কাছে মনে হয়েছে যে খুবই মানে ভালো। শহরের অবস্থা, চিটাগাং শহরের অবস্থা আমি জানি না, তো সীতাকুণ্ড খাবারগুলো অসাধারণ অসাধারণ। সবশেষে আমরা ক্যাপাচিনো কফি নিলাম, যাতে আমাদের শরীরে একটু এনার্জি আসুক বা একটু সতেজ ভাব আসুক, সেজন্য আমরা একটু ক্যাপাচিনো কফি খেলাম।